Welcome to my YouTube channel Hunter Travel. হ্যালো ইউটিউব বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি রাসেল, আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। এই ভিডিওটি আমি দুই ভাগে বিভক্ত করেছি। তো গত পর্বে আপনারা দেখেছেন কিভাবে ব্যাঙ্গালোর থেকে বারাচুকি আসা যায়। তো আজকে এই ভিডিওতে আমি দেখাবো বারাচুকির ভিউ পয়েন্টগুলো। আপনারা বারাচুকি কোথায় কোথায় ঘুরতে পারবেন, কি দেখতে পারবেন। তো দেখতে থাকুন আর চলুন যাই ঘুরে আসি আমার সাথে বারাচুকি ওয়াটারফলস। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিবেন। তো ফাইনালি আমরা দীর্ঘ 2 ঘন্টা জার্নি করার পরে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে গেছি। দেখুন কত সুন্দর রাস্তা, দুপাশে সারি সারি গাছ, সবুজ গাছ। প্রকৃতিটা এতই সুন্দর, মনোরম পরিবেশ আমাদেরকে মুগ্ধ করে দিয়েছে। তো চলুন দেখি সামনে আরও কত সুন্দর ভিউ দেখা যায়। আর আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের ভিডিও। ভালো লাগলে লাইক দিয়ে দেবেন। যদি আপনারা কেউ আসতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অ্যাড্রেসটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। তো চলুন দেখে আসি বারাচুকি ওয়াটারফলস। দরকার ছিল 4টার দিকে। কি সুন্দর পানি পড়তেছে। ওই পানি তোমার এই যে নিজুম চাচু নামতেছে। আহা নামো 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 নামো, তোমার ভিডিও করতেছে নামো। এই যে চাচু, এই যে চলো চলো চলো, আসো না পা, চলো চলো লাগা আসেন। ওই দে বানো, ওই দে বানো, ওই দে হাত থেকে কিন্তু নিয়ে যাবে, বানো। হাত থেকে কিন্তু নিয়ে যাবে। আমার সাথে আসো। ফাইনালি আমরা চলে আসছি বারাচুকি। এই যে আমার পিছনে যে ভিউগুলো দেখা যাচ্ছে এটা হলো বারাচুকি। ওখানে এন্ট্রেন্স আছে, ওখানে গিয়ে আমি আপনাদেরকে বাকি ভিউটা দেখাবো। ওই জায়গাটার মধ্যে পিছনে গিয়ে আমি বাকি ভিউটা দেখাবো। এই যে দেখে নিন এক নজরে, এই যে বারাচুকি। চাচু আসো, এই যে আসছে আমার চাচু, আসো হাই বলো। হ্যাঁ, এই যে আমার চাচু, আমি আর আমার চাচু যাচ্ছি, আমি আর আমার চাচু যাচ্ছি সেই ঝর্ণা দেখতে। আর চাচু হ্যাঁ হ্যাঁ, বানর কুলে না যায় তো, তুমি বানর কুলে নেবে? আচ্ছা, আমার চাচু বানর কুলে নেবে। না আমি নেইনি তো বানর কিভাবে কুলে নেবে? বানরে তো তোমাকে থাপ্পড় দিয়ে চলে যাবে। বানর তোমাকে থাপ্পড় দিয়ে চলে যাবে, তারপরে তোমার থেকে ছোট বাচ্চা তো তোমার কাছে আসবে না, তো তোমার কাছে আসবে না। এই যে আমরা চলে যাচ্ছি,
এই যে ফাইনালি চলে আসছি ঝর্ণার পাশে। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন ঝর্ণা, একদম সাদা দুধের মতো ঝর্ণা ঝর্ণা বইছে পিছনে। আর আমি আপনাদেরকে এই যে পিছনের ব্যাক ক্যামেরাতে আমি দেখাচ্ছি। এই যে আমরা চলে যাচ্ছি, এই যে আমরা ঝর্ণার ওদিকে চলে যাচ্ছি। কোথায়? এই যে সাদা ঝর্ণাটা, এই যে ঝর্ণার এখানে চলে আসছি। আপনারা দেখতে পারতেছেন সাদা দুধের মতো বইছে ঝর্ণা। এই যে ঝর্ণাটা, সাদা দুধের মতো ঝর্ণা এটা। আমরা আরো কাছে যাচ্ছি ঝর্ণাটা দেখানোর জন্য। যতটুকু কাছ থেকে পারি ঝর্ণাটা আমি আপনাদেরকে দেখাবো। ঝর্ণাটা দেখাবো। এই যে ঝর্ণাটা, এই যে সেই কাঙ্ক্ষিত ওয়াটারফলস, যেটা দেখার জন্য আমরা দূর দূরান্ত থেকে এসেছি। এই যে আমার চাচ্চু চাচ্চু, এই যে আমার চাচ্চু। আরও এখানে অনেক পর্যটক আছে দেখার জন্য। এই যে এই সেই কাঙ্ক্ষিত বারাচকি ওয়াটারফলস। ওই যে পিছন দিক দিয়ে দেখতে পাচ্ছেন সেখান থেকেও আসছে ঝর্ণা, এখান থেকেও আসছে ঝর্ণা। পুরাটাই একটা ঝর্ণা। তার থেকে সব থেকে বড় ঝর্ণাটা হলো এটা। এটা হলো সব থেকে বড় ঝর্ণাটা। এটা একদম সাদা দুধের মতো পানি বইছে এখানে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, নেওয়া যায়, তুমি কোলে নেবে? আচ্ছা আচ্ছা, এই যে দেখুন ঝর্ণার পানিগুলো বইছে। এই যে এখানে আবার আরেকটা ঝর্ণা আছে। এই যে এখানে অনেকগুলো ঝর্ণা আছে। হ্যাঁ, এই যে এখন ক্লিয়ারই দেখা যাচ্ছে এই যে ঝর্ণা। চাচু, এই যে দেখো চাচু, এই যে ওয়াটারফল। চাচু আমরা ওই যে ওই দিক থেকে গোসল করবো, ওখান থেকে গোসল করবো, এখান থেকে নয়। এই যে ওই বানর, এদিকে তাকা ইসমাইল।
আরি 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 তোমার সাথে আমার আরি আরি ডাবল আরি। দেখো কত সুন্দর, আসতো এখানে আসো, দেখেছো কত সুন্দর, দেখেছো কত সুন্দর, অনেক সুন্দর না? উপর থেকে নামে, আমরা যেখানে পানি দেখেছিলাম না সেখান থেকে পানি নামতেছিল তো। হ্যাঁ ওই সময় আমরা গোসল করবো। হ্যাঁ আর একটু রৌদ্র কমলে, হ্যাঁ আর একটু পর আমরা ওখান থেকে গোসল করবো। হ্যাঁ এরকমই থাকবে। শোনা পাওয়া যায়। দেখেন পানি কিভাবে নামতেছে। এখন যে জায়গাটি আপনারা দেখতেছেন এটা মশহুর ফিল্ম তাল মুভি শুটিং এখানে হয়েছিল। তার থেকে বড় কথা হলো মুভিতে যে একটা গান আছে তাল এসে তাল মিলা, সেই গানটি পুরোটা এখানেই শুটিং হয়েছিল।